Write a paragraph in about 80 words on the changes that you see in nature when spring comes after winter. শীতের পরে যখন বসন্ত আসে তখন প্রকৃতিতে তুমি যে যে পরিবর্তনগুলো দেখতে পাও সেটা নিয়ে 80 ওয়ার্ডের মধ্যে একটা প্যারাগ্রাফ লেখো। আমি প্যারাগ্রাফটা পড়ছি। নেচার অফ স্প্রিং আফটার উইন্টার। শীতের পরে বসন্তের প্রকৃতি। স্প্রিং স্টার্টস হোয়েন উইন্টার এন্ডস। বসন্ত শুরু হয় যখন শীত শেষ হয়। ইন উইন্টার, শীতকালে এভরিথিং ইন নেচার সিমস ডাল। প্রকৃতির সব কিছুকে মনে হয় বিষণ্ণ। দি ট্রিজ সেইড লিভস। গাছেরা পাতা ঝরিয়ে দেয়। অ্যান্ড বিকাম বেয়ার, এবং উন্মুক্ত হয়ে পড়ে। নো বার্ড ইজ সিন। কোনো পাখিকে দেখা যায় না। ইন উইন্টার্স কোল্ড, শীতের ঠান্ডায়। বাট হোয়েন স্প্রিং কামস ফ্রম মার্চ, কিন্তু মার্চ মাস থেকে যখন বসন্ত আসে, দি নেচার লুকস বিউটিফুল। প্রকৃতি দেখতে সুন্দর লাগে। গ্রিনারি গ্রোজ। শ্যামলিমা বা সবুজ রূপ বৃদ্ধি পায়। কালারফুল ফ্লাওয়ার্স ব্লুম। রঙিন ফুলগুলো ফোটে। অ্যান্ড বার্ডস টুইটার, এবং পাখিরা কিচিরমিচির করে। দি স্মল ইনসেক্টস লাইক বিজ অ্যান্ড বাটারফ্লাইজ। ছোট ছোট কীটপতঙ্গ যেমন মৌমাছি, প্রজাপতি এটসেট্রা ইত্যাদি, ফ্লাই ফ্রম ফ্লাওয়ার টু ফ্লাওয়ার, ফুল থেকে ফুলে উড়ে বেড়ায়। আপ টু দ্য মিডল অফ মে, মে মাসের মাঝামাঝি পর্যন্ত, পিপল ফিল, জনগণ অনুভব করে, দি প্লেজেন্ট ওয়েদার অফ স্প্রিং, বসন্তের মনোরম আবহাওয়া। ইট ইজ নট মাচ কোল্ড অর মাচ হট। এটা হয় না খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম। ইন উইন্টার, শীতকালে, দি স্কাই ইজ ফগ্গি, আকাশ থাকে কুয়াশাচ্ছন্ন। বাট ইন স্প্রিং, কিন্তু বসন্তে, দি স্কাই ইজ ক্লিয়ার, আকাশ হয় পরিষ্কার। অ্যান্ড ডিপ ব্লু, এবং ঘন নীল। ইন ডে টাইম, দিনের বেলায়। অ্যান্ড ডিউরিং নাইট, এবং রাত্রিতে। ইট ইজ ফুল অফ স্টার্স, এটা থাকে নক্ষত্রপূর্ণ। নেচার লুকস ফ্রেশ অ্যান্ড অ্যাট্রাকটিভ, প্রকৃতিকে দেখতে লাগে সতেজ এবং আকর্ষণীয়।